একটা মানুষ কত দ্রুত বুড়া হবে সেটা নির্ভর করে সে কত বেশি প্রসেস ফুড খাচ্ছে। যে যত কম প্রসেস ফুড খাবে প্লাস ফিজিক্যাল অ্যাক্টিভিটি করবে সে তত বেশি দিন ইয়াং থাকবে। আমি আয়ু বাড়ার কথা বলছি না। Young ধরেন looking. আপনার বয়স 70 বছরই আপনার হায়াত 70 বছর, 70 বছরই আপনি সুস্থ সবল থাকবেন কিনা এটা নির্ভর করে আপনি কত কম প্রসেস ফুড খাচ্ছেন এবং আপনি কত বেশি ফিজিক্যালি অ্যাক্টিভ আছেন। যেটা প্রত্যেকটা পশু প্রাণী প্রসেস ফুড খায় না এবং ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে বলে মৃত্যুর আগ পর্যন্ত যেদিন সে মারা যাবে সেদিন নিজে শিকার নিজেই করে মারা যায়। কিন্তু আমরা তো যেদিন মারা যাব সেদিন তারা 10 বছর আগে থেকে বিছানায় পড়ে থাকি, কাজ করতে পারি না। কিন্তু প্রকৃতির নিয়ম এটা না। প্রকৃতির নিয়ম হলো আপনার কাজ করার ক্ষমতা যেদিন শেষ সেদিন আপনি মারা যাবেন, মানে সেদিন আপনি না খেয়ে মারা যাবেন, আপনাকে অন্য কেউ খাবার এনে দিবে না। আমরা এত বেশি সুরক্ষার পেছনে ছুটি, 50টা বছর নিজেকে স্ট্রেস দিয়ে কষ্ট দিয়ে যা কিছু করা যায় খালি টাকা কামাই, বৃদ্ধ বয়সে আমার ছেলে দেখবে। কেন ভাই, আপনার মেন্টালিটি কেন এরকম হবে? আমি একটু টাকা পয়সা কম কামাই কিন্তু বৃদ্ধ বয়সেও যেন নিজের কাজ নিজে করতে পারি ওই সামর্থ্যটা অর্জন করি।